হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো 10 মিনিটের স্পেশাল ঘুগনি। চলো তাহলে দেরি না করে তাড়াতাড়ি শুরু করা যাক। প্রথমে প্রেসার কুকারটা সামান্য গরম করে নিলাম যাতে জল না থাকে। তারপর সরষের তেল দিলাম। সরষের তেল একটু গরম হয়ে এলে 5 ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে তেলটা একবার নাড়িয়ে নিলাম। লঙ্কা কুচি দিলাম, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলো একবার নাড়িয়ে নিলাম। নুন দিলাম সামান্য যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভেজে যায়। টমেটো কুচি দিলাম আর একবার নেড়ে নিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে আদা বাটা, রসুন বাটা, সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন দিয়ে একটু নাড়িয়ে নিলাম। মশলাটা দেখো কত সুন্দর হয়েছে। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু সামান্য জলও দেব। জল দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষাতে হবে। যতক্ষণ তেল না আসে ততক্ষণ নাড়তে হবে। এইভাবে তেল আসার পর ভেজানো মটর, আলু কুচি দিয়ে সামান্য নুন দিতে হবে। তারপর একবার নেড়ে নিতে হবে। তোমরা হয়তো ভাবছো গ্যাসটা আমি বন্ধ রেখে রান্না করছিলাম, সেটা নয়। মশলাটা পুড়ে যাবে বলে আমি গ্যাসটা বন্ধ রেখেছিলাম। ভেজানো মটর, আলু সব দিয়ে তারপরে গ্যাসটা জ্বালালাম। ভালো করে নাড়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ভালো করে নেড়ে দিলাম। এবার পরিমাণ মতো চিনি দিলাম। সামান্য একটু মিট মশলাও দিয়ে দিলাম, সামান্য লবণও দিলাম। এবার নেড়ে দিলাম ভালো করে। এরপর একটা মাস্ট জিনিস হলো চেখে দেখা, টেস্টিং। এটা দেখতেই হবে যে নুন চিনি সব ঠিকঠাক আছে কিনা। সব ঠিকঠাক আছে। এবার ঢাকনাটা লাগিয়ে দিলাম। হাই ফ্লেমে একটা সিটি, লো ফ্লেমে একটা সিটি, এবার 3 নম্বর সিটিটা হাই ফ্লেমে দিতে হবে। তারপর বন্ধ করে দিতে হবে। হয়ে গেছে। 10 মিনিট পর খুলে দেখতে হবে। দেখো বন্ধুরা কেমন রং হয়েছে। আমার ঘুগনি একদম রেডি। আর কিচ্ছু করতে হবে না, ফটাফট রেডি আমার 10 মিনিটের ঘুগনি। থ্যাংক ইউ ফর ওয়াচিং।